স্বরচিত কবিতা বায়ু। বায়ু মোদের আয়ু বাড়ায়, বায়ুই হলো সব। এই বায়ুটা না থাকিলে সর্বত্র উঠবে হাহাকার রব। ঈশ্বরকে আমরা কেহই চিনি না, অনুভব করি মাত্র। বায়ুকেও ধরা যায় না, ছোঁয়া যায় না, পূর্ণ সে অনুভবী পাত্র। যতক্ষণ পর্যন্ত প্রাণবায়ু আছে ততক্ষণ পর্যন্তই আমরা আছি। প্রাণবায়ুটুকু বেরিয়ে গেলে তবে কেমন করে আমরা বাঁচি? বায়ুকে আমরা দেখতে পাই না, তবুও তার অস্তিত্ব আছে। বায়ু না থাকলে বলো কোন প্রাণী বা কেমন করে বাঁচে? এই বায়ুর জন্যই বাঁচি আমরা, আবার বায়ুর জন্যই মরি। সেই রূপেই যে ধারণ করে তাকে যেভাবে আমরা সরি। বায়ু যখন শান্ত থাকে তাকে তেমনভাবে অনুভব করি। তবে এই বায়ু দামাল হলে পরে আমরা বাঁচতে নাহি পারি। এখন দেখো শান্ত সকলেই, সব কিছুই দেখো ঠিক আছে। আবার এই বায়ু এই ঝড় ঝঞ্ঝা আকারে মরণ নাচন নাচে। ঈশ্বরের যেমন আকার থাকে না, আমরাই আকার দেই। বায়ুও কোনো আকার থাকে না, থাকে আমাদের দেওয়া আকারেই। বায়ুই আমাদের বাঁচায় রাখে, আবার বায়ুই আমাদের মারে। তবু আমরা মনে রাখি না তাকে, কেবলই ভুলে যাই বারে বারে। ঈশ্বরের ক্রিয়াকলাপ সবই দেখা বায়ুর মধ্যেই আছে। তাই ভুল কি হবে বায়ুকে ঈশ্বর ভাবলে সকল মানুষের কাছে। তাই বায়ুকে দূষিত করা কাহারও কখনো কাম্য নয়। বায়ু দূষিত হলে উন্মুক্ত হবে সমস্ত বিশ্বই দূষিত হয়। তবে নিঃশ্বাস প্রশ্বাস সঠিকভাবে নিতে যদি তোমরা চাও, তাহলে নিজেরা বাঁচার জন্যই আগে বায়ুটাকে বাঁচাও। অধম শঙ্কর। জয় হরি বল।